আছেন আশা করতেছি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে অল করে দিবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধুরা, অ্যাপসটা ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা একটু ওয়েট করবেন। তো দেখুন বন্ধুরা, তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন রিংটোন ওয়ালপেপার, ক্রিয়েট রিংটোন। আপনি রিংটোন নিজে বানাতে পারবেন এখানে কেটে কেটে। তো চলুন আমরা এখানে ফাঁকা জায়গায় ক্লিক করি। ফাঁকা জায়গায় ক্লিক করার পর দেখুন বন্ধুরা, উপরে কিছু ক্যাটাগরির আপনি রিংটোন পেয়ে যাবেন। সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। নিচে দেখুন এগুলো অনেকগুলো রিংটোন রয়েছে। তো আপনি বাছাই করে নেবেন এখান থেকে যেটা আপনার ভালো লাগে সেটা সেট করে নেবেন। বন্ধুরা, সেটার জন্য রিংটোনের উপর চাপ দেবেন। রিংটোনের উপর চাপ দেওয়ার পর তো দেখুন বন্ধুরা, রিংটোনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে রিং ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে দেখুন প্লে অপশন আসছে। তারপরে এখান থেকে প্লে করে শুনতে শুনে কাজগুলো করতে পারবেন, সেট করতে পারবেন। দেখুন বন্ধুরা, উপরে এখানে রয়েছে রিংটোন, কন্ট্যাক্ট, অ্যালার্ম, নোটিফিকেশন। তো আপনি যেটা সিলেক্ট করতে চাইছেন সেটা চাপ দেবেন। তো ওটা আমি রিংটোনে চাপ দিলাম। দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমরা রিংটোনে চাপ দিচ্ছি। রিংটোনে চাপ দেওয়ার পর দেখুন বন্ধুরা, সেটিং রিংটোনস। তো দেখুন বন্ধুরা, রিংটোন সেট হয়ে সাকসেসফুল দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ক্যান্সেলে ক্লিক করবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা কন্ট্যাক্ট, অ্যালার্ম, আপনার নোটিফিকেশন এইভাবে সেট করে নেবেন। তো আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে দেখুন বন্ধুরা ক্যাটাগরি আছে। তো আপনারা এইভাবে কোন ক্যাটাগরি রিংটোন চাইতেছেন সেই ক্যাটাগরি এখান থেকে বাছাই করে নেবেন। তো আমরা এখান থেকে এখানে ডাউনলোড যেগুলো করবেন সেগুলো এখানে চলে আসবে ডাউনলোড অপশনে। আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর ওয়ালপেপারে চলে যাবো। ওয়ালপেপার আসার পর দেখুন বন্ধুরা, এখান থেকে অনেকগুলো ওয়ালপেপার রয়েছে। তারপরে এখান থেকে সেগুলো বাছাই করে নেবেন। তার আগে দেখুন বন্ধুরা, উপরে রয়েছে ক্যাটাগরি অপশন। তো আপনারা এখান থেকে যেই ক্যাটাগরি রিংটোন চাইছেন, যেই ক্যাটাগরির ওয়ালপেপার দেখতে চাইতেছেন সেগুলো দেখে নেবেন। যেটা ভালো লাগবে সেটা আপনি সেট করে নেবেন। তো চলুন আমরা নিচে দেখি। তো বন্ধুরা, এই ওয়ালপেপারগুলো যে ওয়ালপেপারটা আপনি সেট করতে চাইতেছেন সেটাতে চাপ দেবেন। দেখুন বন্ধুরা, আমি এটা চাপ দিলাম। দেওয়ার পর দেখুন বন্ধুরা, দুটো অপশন চলে আসছে আমাদের নিচে। একটা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, একটা মোবাইল অপশন। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে মোবাইল অপশন যদি ক্লিক করি তো দেখুন বন্ধুরা, সেট লক স্ক্রিন। আপনি এটা লক স্ক্রিন সেট করতে পারবেন, সেট ওয়ালপেপার হিসাবে সেট করতে পারেন। আরেকটা অপশন রয়েছে ডাউনলোড অপশন। তো দেখুন বন্ধুরা, চাপ দিলে আপনি ডাউনলোড হয়ে যাবে। আমরা এটা চাপ দিলাম না, তার ব্যাগে চলে আসলাম। আসার পর এখানে দেখুন বন্ধুরা, এখানে যেগুলো ডাউনলোড করবেন সেখানে ডাউনলোড চলে যাবে। এর মধ্যে আমরা দেখব রিংটোন কীভাবে আপনি কেটে নিজে বানাবেন। তো ক্রিয়েট রিংটোনে চলে যাব। ক্রিয়েট রিংটোন আসার পর দেখুন বন্ধুরা, এখানে নিচে একটা প্লাস অপশন রয়েছে। তো আপনার এখানে প্লাস যদি চাপ দেন তো আপনার এখানে গ্যালারিতে নিয়ে চলে যাবে। আপনি এখান থেকে সিলেক্ট করে যে ফাইলটা কাটতে চাইছেন সেই ফাইলটা নিয়ে চলে আসবেন। তো আমি আর নিয়ে গেলাম না, আপনারা ব্যাগে চলে আসলাম। তো বন্ধুরা, এই অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।